Raja Mundari station at this moment. আমরা ভিতরে ঢুকে গেছি আর কি, পরে আমরা তো ওটা একটু অ্যাডভান্স করার ব্যবস্থা করো না একটু। হ্যাঁ ভিডিও সমস্যা নেই, থাকবে 5-7 দিন। তোমাদের কাজের কি অবস্থা, কত দূর? তারপরে ডিসিশন দিবে কি করবে। আচ্ছা তুমি তাহলে এবার কি আরে এই ক্যান্সার বিশেষজ্ঞ এরপরে খোঁজ নিয়ে তারপরে ওকে পেজ আছে আলাদা, ও তো ওই খবর নিয়ে এইখানে যে রিপোর্ট, এখানে যে গাইডলাইন আছে ওইভাবে যে দেখায়, টেস্ট দিয়ে ওই কি ফলো আপ দেখে, যে ফলো আপে কি অবস্থা আছে। 6 মাস না 1 বছর অন্তর করলে বাবা 6 মাস একবার করলে তোমার 20 বছর পরে অনেক সময় ব্লাড বেড়ে যায়, তো হিমোগ্লোবিন বেড়ে যায়। আচ্ছা মামা ইয়ে করো তো, আমার হিমোগ্লোবিন তো বেশি না, মানে এরপরে যে আপনার যে ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্টের পরে বাইরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। জিম 700 রুপি এর রুম আছে মোটামুটি ভালো, ওটা কনফার্ম। ওয়াইফাই আছে, শুরু ওয়াইফাই আছে আর ওয়াইফাই কোন জায়গায় নিছেন? সবজি মার্কেট? না সবজি মার্কেট না, ওটা আপনার চিলড্রেনের যে রোড, ওটা হলো ইয়ে রোড। সবচেয়ে ভালো, তুমি অসুস্থ মানুষ এত ফোন ঘেটো কেন? সবচেয়ে মানে হ্যাঁ, আমার কাছে ভালো লাগে ওই যে সবজি মার্কেটের ভিতরে রয়্যাল রেসিডেন্সি আছে, নাকটা ক্ষতি হয়ে যাবে। ওটা কিন্তু ক্লিন একেবারে। ওটা 900 টাকা করে নাই, ডাবল বেড 900 রুপি, একেবারে সবজি মার্কেটের ভিতরে ঢুকেই রয়্যাল রেসিডেন্সি, মানে অ্যাপোলোর একেবারে সামনাসামনি। হ্যাঁ হ্যাঁ ওই ওদের হোটেলে ভালো, মানে চেন্নাই আছে। ভালো তো আমি কতটা না ওটা তো অ্যাপোলো, ও অ্যাপোলোই যাবে, হয়তো সেই কাছাকাছি থাকলে সুবিধা হবে। মানে একেবারে কাছে। কয়দিন লাগতে পারে আপনাকে? এর সব করা আছে তো, ডক্টর যদি বলে যে টেস্ট করা লাগবে, সেক্ষেত্রে হয়তো আমাদের মানে ওখানে থাকা 5 দিন 6 দিন লাগবে। আগের বার কত টাকা গেছে? আর একবার টেস্ট খালি অল্প দিছিল তো কম গেছে, গতবারটা হয়ে গেছে মানে 1,20,30,000 হয়ে গেছে অল্প, মানে সার্জারি তো আমি আগে করেছিলাম তো ওই জন্য সার্জারিতে এখানে করার একটু খরচ বেশি হয়ে যায়, অনেক খরচ। তবে এটা ভালো লাগে। আর ওই পাশে যে দোকানদারগুলো না, ওগুলো ডাইকে ডাক দেয়, ঠিক আছে। আমি তো বুঝতে পারিনি, আমি তো ভাবিছি লোকাল জুস বাইরে দিছি, বাইরে দেওয়ার পরে এইটুকু যাওয়ার পরে আমি কি ভাই এটা কি জিনিস দিতেছে, আনলে কি জিনিস তাই কি জানি কইলো, রেড ড্রিঙ্কস দিয়ে আমার এগুলো সফট ড্রিঙ্কস, তুই রাস্তার পরে খাচ্ছিস। আমি তো বুঝতে পারছি, কয় মাস পরে আইছেন না? আমরা তো 19-এ আসছিলাম। 19 সালে সার্জারি করোনা প্যান্ডেমিকের আগে না পরে? 19-এ আমি 2 বার আসছিলাম। এক নিয়ে আসার পরেই প্রপার পোস্টের সমস্যা হয়েছিল, যে আমার নিয়ে আসবো, তারপরে আবার আসা লাগছে। ওর সমস্যা হয়েছে? না না এর না, আমার প্রপার এর তো নিয়ে আসার পরে আমি গেছি, তার মনে হয় 1 মাস পরে আবার আসছি। ওই অ্যাপোলোতে আসছি, এটা আমার 3 বার হয়ে যাবে। ওটা আবার ফেলে দেবে। আসা যাওয়া যে কি একটা ঝামেলা। আপনাদের রোগী কে? আপনারাই? আমি নিয়েছি, আমার হঠাৎ করে ক্যান্সার দ্বারা পড়ছে। ক্যান্সার ব্লাড মারা গেছে তখন এই ভাই এতটা ইয়ে ছিল না, মানে অনেক আগে। এটা কি ব্রিজ? আমার বুঝলো তো সে অনেক আগে মারা গেছে। তাড়াতাড়ি বল। মারা গেছে 2011 সালে। আন্ধ্রপ্রদেশ থেকে আরো মাংস নিয়ে ঢাকায় পাঠাচ্ছিল, ওখানে ঘাটা বড় হয়ে গেছে। আন্ধ্রপ্রদেশে কিছুই না, একটা টিউমার বায়োপসি করলাম, ডাক্তার তো বললো যে ভালো টিউমার,
খুলনায় ক্যান্সার শুধু আর ওই পাশেরটা বিশেষজ্ঞ হচ্ছে হলো বললিস। বাইরুস। এখানে করে নাই। বাইরুস। তারপরে এখন সেটা কি ভালো টিউমার একটা আল্ট্রাসাউন্ড দিয়ে ছেড়ে দিছে, আমি নিজ উদ্যোগে আরেকটা ডাক্তার দেখাই। পানির লেয়ারটা যখন বেড়ে যায় না তখন সেগুলো একেবারে সে কাছাকাছি বলছে চলে ভালো আসে। টিউমার। অনেক পানির লেয়ার বাড়ে এটা, প্রচুর পানির লেয়ার বাড়ে। তাহলে তো অনেক উঁচু। অনেক উঁচু হয়, প্রায় 5-6 ফিট পানি আরো বাড়ে এখানে। খালি 5-6 ফিট না, আরো বেশি। আর এই সাইডে তো হয় তো ঝড় বিশাল সাইক্লোন আসে না, আমি জানতে চাই আমরা যে আমরা আমার তারপরে টিউমার দ্বীপ ডুবে যায়। ডুবে যায় না, তখন পরে এই biopsy ব্রিজের দিলাম, একেবারে খুলনা তলে দিয়ে তলদেশে পানি করলাম, থাকে, biopsy report তো 8-10 ফিট পানি বেড়ে যায়। আমারে বলতেছে বিশাল বড় এই ব্রিজ। জন্য এটা অনেক উঁচু করে করা হয়েছে। 5-6 কিলো না 2-3-4 কিলো তো হবে। কি এটা? হ্যাঁ ব্রিজ। ব্রিজটা 4-5 কিলো, হ্যাঁ সংযোগ সড়ক সহ 5 কিলোর উপরে হবে। কিন্তু এটা দেখে কিন্তু বীজের মতো মনে হচ্ছে, দেখছো? হ্যাঁ নদীর পার মনে হচ্ছে বীজে আছে। কোনটা মুম্বাই? সমুদ্র মতো একদম। ওই তো মুম্বাইটা খরচ অনেক। লাল বালু আমরা তার ফুপা গেছে, ভিতর। ফুপাক নিয়ে আসছিলাম, ওর ক্যান্সার ধরা পড়ছে। এই যে এখানে এত বড় একটা ফুড উঠছে, ওই ফুড ক্যান্সার হয়ে গেছে। কতদিনের ভিতরে ক্যান্সার হয়েছে? ও আপনার করোনার পর পরে করোনার পর থেকে জ্বর পড়ছে, আবার ফুসফুসের একটু সমস্যা হয়েছিল, করোনা হয়েছে। দেখছো না? হওয়ার পরে তারপরে শুনি যে এখানে একটা ইয়ে হয়েছে। তো এটা বাংলাদেশে ইয়ে আর দার্জিলিং শিলিগুড়ি গেলে তো আরো সুন্দর। বায়োপসি রিপোর্ট বাংলাদেশে খারাপ। এখানে 25 দিন হচ্ছে এখনো বায়োপসি রিপোর্ট দেয়নি কেউ মুম্বাই। মুম্বাই ওনাদের খরচ কেমন হচ্ছে মুম্বাইতে? শুধু সার্জারি করতে আপনার 8.5-এর মতো চলে গেছে। ওই তো আপনি যারা বুদ্ধি দিচ্ছেন, আমার অত টাকা নেই ভাই। আগে 3 লাখ খরচ করে আইছি। আপনার কলিগ আছে, আমার মনে হচ্ছে আপনার কলিগ জানা না, এগুলো মনে হয় মেলা টাকা। এরা কয় কি আমার একজন উনি করছে যে ওনার কলিগ কইছে কি মুম্বাই টাটা সরকার, কোন কি মুম্বাই টাটা সরকার হসপিটাল, এটা কইছে এইটা আপনাদের কি কয় মুম্বাই টাটা সরকারি হলে কি এত খরচ হতো নাকি? মানে এটা ফ্রি মানে আপনি ধরেন আপনার ব্যবসাটা বন্ধ করে দিয়ে আসছেন। ওটা আপনি বন্ধ রাখতে হবে, বন্ধ রাখতে সরকারি চাকরি করেন, এটা তো মাসকে মাস থাকা সম্ভব না। আমার ব্যবসা তো ভাবুক বসে রেখে দিচ্ছে। না না, সাই বাবাই তো যে পেশেন্ট সে যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে তো তার সমস্যা খারাপ। তাও আমি 3 মাসের ছুটি দিয়েছিলাম 8 মাস আগে, এবার আমাদের দিছে 20 দিন। তাহলে কিভাবে হবে? তাহলে আমি কিভাবে কি করব? আমার বেবি তো নাই। ওই বেবি করতে যে এই যে মুম্বাই আমার ফুফার দিচ্ছে 25 দিন আছে, তাও বের হচ্ছে না। সর্বনিম্ন 7 দিন লাগে। এখনো বের হয়নি। আমি স্লাইড নিয়ে যাচ্ছি, আমারে যেটা ওরা বলিস আমার ক্যান্সার, আমি সেই স্লাইড নিয়ে যাই, ওই যা জমা দেবো তো পাইলামই না। এগুলো আরো টেস্ট করবে। ওই স্লাইডটা টেস্ট করে দেখবে যে ওই তো যে কি কি গেছি কি আমার ক্যান্সার বানাইছে, আমার হাই এমনও হতে হতে পারে শেষ বানাই আপনার দেখা যাচ্ছে ক্যান্সার নেই। না। যদি না, এটা নরমাল তো টিউমার স্বাভাবিক, হয়, মানুষের টেস্টে তো ভরসা করা যায় না। নরমাল টিউমার হলে আমি কেটে চলে আসি। সেটা আমি প্রথমেই বলছি যে বাংলাদেশের টেস্টে ভরসা করা যায় না। 4 জনের 3 জনই ভুয়া হয়, রিপোর্ট ভুল হয়। 7 দিনের দিন রিপোর্ট দিল, 3 দিনের মাথা দেওয়ার কথা, 7 দিনের দিন দিল। কোর বায়োপসি করলো, 7 দিন কোর বায়োপসি করলাম। কোর বায়োপসিতে কষ্ট আছে, অ্যানেস্থেসিয়া দিছে ওই জায়গা দিয়ে, করেছে অবাস করে মনে হয় 20টা সুই ফুটেছে। ওটা হবে অফিসে জানায় আসছি, আর ওই যে ইমেল পাঠায় দেবো যে কদিন লাগে নিজে হয়, তারপরে তো চাকরি আর সরকারি চাকরিও যাবে না। আমি সেইটাই বুঝেছি। আমার বউ একদিন অফিস না করলে আর ভয় করে। না শোনেন, চাকরি যাবে না, কিন্তু মানুষের খারাপ কথা শোনা লাগছে, এটা কেমন একটা সিচুয়েশন হয়ে যায়। ওদের অফিসটা কি আবার ধরেন যে সকাল 10টার দিকে বের হয়, আবার 1:30-2টার মধ্যে বাসায় চলে আসে। হালকা একটু হয়তো কৃষকদের সাথে দেখা করলে পরামর্শ অফিসে শুধু আপনি বুধবার করে অফিসে যেতে যাওয়া, আর 2 দিন ইউনিয়ন পরিষদে বসতে হয় পরামর্শ দিতে। কত সালে চাকরি? এটা ইয়ে আছে না, ওজন ওয়েট আছে না। তবে দীপক রাঘাবার নামে একজন আছে, ও হচ্ছে আপনার ইউরোলজি ডাক্তারটা হয়ে এখন 8:30 দিক পৌঁছবো আর কি। একটা ম্যান আপনার সাথে কি গল্প করবেন আসলে বাংলা রাত 8:30টার সময় পৌঁছবো হুমা। দিন নিয়ে
আয়ত্ত করবো। তো জানি বড় আইটেম হলো ডাল বড়া, আর ডাল দিয়ে বড়া বড়া, ওটা আবার ভাতের সঙ্গে খেতে মজা হয়। কি দিয়ে খাও? ডাল। ডাল দিয়ে 3 পদের ডাল। তো আমার ফোনে হাই দিছে মনে হয়, তাই না? আমার ফোনে নেই। আপনাদের বাংলাদেশি নাম্বারেই হোয়াটসঅ্যাপ না? হ্যাঁ ইমোই তো দেখছিলাম। একই নাম। তুমি ইমো দিছো? ইমো দিছো? না ইমো ওরে আমারটা আমি সেভ করছি। হোয়াটসঅ্যাপে করলে ইমো খোলা আছে তো ওই নাম্বার অটোমেটিক ইয়ে হয়ে যাবে। দেখলাম কোন ভাগ্যে গিয়ে পড়ছে আবার কে জানে কি খাবো না খাবো আশেপাশে আশেপাশে ধরো সারাদিন ইডলি যদি পেয়ে যাবেন জীবন কয়লা হয়ে কি যাবে। নাম? আমার নাম ঠিক আছে না? বগুড়া আসে 5 ঘন্টা লাগে। অবশ্যই লোকাল বাস। লোকাল। দাদি বলো direct bus, পাল্লি direct bus। গুদাম ওই আগা মাথা সব ঘুরে ঘুরে স্টেশনের 5 নাম। ঘন্টা 5.5 ঘন্টা লাগে। 2-3 ঘন্টা থাকা যায়, কিন্তু অত 5 ঘন্টা 5.5 সব স্টপেজে কেন ট্রেনে আসা যাচ্ছে তো ট্রেন না। ও তো ট্রেনে সকাল দিন 4 ঘন্টা লোকাল। চিকেন খেলাম নাকি সব দেখা লাগছে। আর 500 টাকা গেছে এক সপ্তাহে। ওই জায়গাটা মুশকিল। টাকাই হলো তো। আমি তো চিন্তা করলাম আগে পাসপোর্ট করেছি আমি, দিন এখন ভুলি নাকি জানি। এক্সপ্রেসে পাসপোর্ট পাইছি। এটাই তো আমার সুবিধা। অনেক বেশ ভালো লোকালে ভালো সম্ভব। হ্যাঁ বলিলে কবে আমি ইন্ডিয়া চলে আসার পরে বলবো। আর আমাদের পাসপোর্টের মূল কাহিনী তো palm oil. ওই যে ওটাও বাংলা। ডাবল ডিম মালা বিরিয়ানি এই সামনে Palm oil এর রস ভালো। বিশ্বাস করো এরা কি নষ্ট হচ্ছে না এটা বোঝা যাচ্ছে না। Palm oil। বাইরে চিকেন করে ট্রেনেরটা ওর ঝামেলা করে, তো বাইরেরটা খাওয়া মুশকিল। কোনো গ্যারান্টি নেই স্টেশনেরটা ব্ল্যাক ব্যাগের ম্যানেজার নাম কি? রোমান, বিশাল বড় বাংলা। ওর মা ছিল সম্ভবত সম্মেলন স্কুলের টিচার। নুমান ওই এটার স্টাফ কোয়ার্টারের বাড়ি, স্টাফ কোয়ার্টারের যে বন্ধু বাড়ির সামনে যে গলির ভিতরে ঢুকে। আর করে দিয়ে না রোমান সত্যি এই রোমান হচ্ছে হলো আমাদের কাছে ও হচ্ছে হলো ওই শিবাজি খুলনা ব্ল্যাক ব্যাগের ম্যানেজার। ওই ক্যান্টিনে গরম করবে কি ওই যে কিশোর দোকান নিয়ে গেলাম খাবার নিয়ে এসে দেখেন হটপটে করে বলো না আমি কোথায় মানা থ্যাংক ইউ। থ্যাংক ইউ আপনাকে। কি লেগ পিস দিছেন? সব লেগ পিস দিচ্ছি হ্যাঁ। এক্সট্রা রাইস দিছেন নাকি? ধরো ধরো না লাগলে বলুন আচ্ছা এক্সট্রা রাইস ধরে ধরে অনেক রাইস আছে লাগলে বলবেন আরো দেবো চিকেন না পড়ে ধরো না, 3 চামচ ঠিক আছে। খেয়ে কিভাবে আমরা না না টাইম যত বাড়বে তখন সিন্ডিকেট সিস্টেম হ্যাঁ ধরুন কত দেবো একশো আছে extra। ছিল সব দেবো ডিম দেবো তোমার এখানে থাক খাওয়া দাওয়া করে ভাই খাওয়া দাওয়া করেন না আমাদের অর্ডার দাও হ্যাঁ। আসবো না, ঠিক আছে আচ্ছা আল্লাহ বসো না চলো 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 বসে বসে চলে যাবে।